এখানে আমাদের গাড়ির পুরাতন পার্টস আছে, এগুলো চিহ্নিত করব এবং এগুলোর নাম জানবো। যেমন প্রথমে আসি, এটা হচ্ছে কাটিস, চার চাকায় চারটা কি লাগানো থাকে, কাটিস লাগানো থাকে। আর এটার নাম হচ্ছে কাটিস মাউন্টেন, এগুলো উপরে লাগানো থাকে কাটিস মাউন্টেন। এগুলো প্রাইভেট কারে লাগানো থাকে, চার চাকায় চারটা কাটিস হাত ছিল। যেমন এটা হচ্ছে একটা বল জয়েন্ট, এটা হচ্ছে একটা বল জয়েন্ট, এটা হচ্ছে একটা সেকেন্ডারি এসি পাম্প, অর্থাৎ এই যে ডিজেল ইঞ্জিনে সেকেন্ডারি এসি পাম্প ব্যবহৃত হয়। কোন গাড়িতে হয়? ডিজেল গাড়িতে সেকেন্ডারি এসি পাম্প। আর পেট্রোল গাড়িতে এই যে পেট্রোল ফিল্টার ব্যবহার করা হয়, আর ডিজেল গাড়িতে এই যে ডিজেল ফিল্টার। এটা পেট্রোল গাড়িতে পেট্রোল ফিল্টার, আর ডিজেল গাড়িতে এটা ডিজেল ফিল্টার ব্যবহার করা হয়। তারপরে এটার নাম হচ্ছে স্পার্ক প্লাগ, এটা মোবিল গাইড, এটা মোবিল সুইচ, এটা মোবিল সুইচ, অর্থাৎ মোবিল আপনার ঠিক মতো সঞ্চালন করছে কিনা সেটার খেয়াল রাখবে। এরও একটা গাড়িতে লাল মিটার জ্বলবে, যদি ঠিক মতো সঞ্চালন না হয় সেক্ষেত্রে লাল বাতি আপ ডাউন করবে। আর লাল বাতি আপ ডাউন করলে বোঝা যাবে যে আপনার মোবিলের কোনো সমস্যা বা গাড়ির কোনো ত্রুটি আছে। এটা স্পার্ক প্লাগ। আর এটা হচ্ছে আপনার হিট প্লাগ, ডিজেল ইঞ্জিনের হিট প্লাগ, আর এটা পেট্রোল ইঞ্জিনের স্পার্ক প্লাগ। তারপরে যে এখানে দেখেন কার্বন, সেলফ স্টার্টারের মধ্যে কি থাকে? কার্বন থাকে। তারপরে এই যে দেখেন অয়েল সিল, এখানে বিভিন্ন রকমের অয়েল সিল আছে, ছোট বড়, এগুলোকে কি বলা হয়? অয়েল সিল বলা হয়। তারপরে আছে এখানে দেখেন যে এটা হচ্ছে ডাস্ট কভার, এটা ডাস্ট কভার। আর এটা হচ্ছে পিস্টন, এটা পিস্টন। আর এখানে কিছু পিস্টন রিং আছে, যেমন এখানে কম্প্রেশন রিং, অয়েল রিং, তারপরে সাপোর্টিং রিং হিসেবে ইনার রিং। আর এটার নাম কি? পিস্টন। পিস্টনটা কার তৈরি? সিলিকনের